ভালোবাসার টুকরো টুকরো মুহূর্ত। ভালোবাসা যেভাবে ধরা দিল। নতুন শহরে এসে অদ্ভুত এক অনুভূতি হয়েছিল মেঘলার। কলেজের প্রথম দিন, হাতে নতুন খাতা কলম, মন ভরা স্বপ্ন। চারপাশে অচেনা মুখ, অচেনা ভিড়। মনে মনে নিজেকে সাহস দিচ্ছিল সব ঠিক হয়ে যাবে। ক্লাসরুমে ঢুকে একটা খালি বেঞ্চ দেখে চুপচাপ বসে পড়েছিল মেঘলা। হঠাৎ পাশে এসে বসে এক ছেলেটা, হাসি মুখ, চোখে চশমা আর মুখ ভরা মিষ্টি দুষ্টুমি। নাম তার রুদ্র। আমি রুদ্র। তুমি নতুন, তাই না? মেঘলা একটু লাজুক ভঙ্গিতে মাথা নাড়ল। কথার সূত্রপাত এভাবেই। সেই প্রথম আলাপ, ছোট্ট এক হাসি, ছোট্ট এক মুহূর্ত, যেটা মেঘলার জীবনে অনেক বড় একটা জায়গা করে নেবে, সেটা তখন কে জানত? রুদ্র ছিল খুব ফুর্তিবাজ, হাসি খুশি। ক্লাসের সবাই তাকে পছন্দ করত। আর মেঘলা ছিল একদম উল্টো, শান্ত, সংযত। তবুও অদৃশ্য টানে যেন বারবার তারা একে অপরের কাছে চলে আসত। একদিন বর্ষার ভরা দিনে কলেজ শেষে রুদ্র হঠাৎ মেঘলাকে বলল, চলো ভিজে যাই। মেঘলা অবাক, বলল, পাগল নাকি? ভিজে গেলে ঠান্ডা লাগবে। রুদ্র হেসে বলল, ভালোবাসার প্রথম বৃষ্টি এড়িয়ে গেলে সারা জীবন আফসোস করতে হবে। সে কথা বলতে বলতে টেনে নীল মেঘলাকে। দুজন ভিজতে লাগলো ঝুম বৃষ্টির মধ্যে। রুদ্র মেঘলার কপালে এক ফোঁটা বৃষ্টির জল ছুঁইয়ে দিয়ে বলল, তোমাকে নিয়ে একটা কবিতা লিখতে ইচ্ছে করছে। সেই মুহূর্তে মেঘলার বুক কাঁপল। মনের অজান্তেই একটা নতুন অনুভূতি জন্ম নিল। দিন কেটে যাচ্ছিল। মেঘলার আর রুদ্রর বন্ধুত্ব রং ছড়াচ্ছিল। লাইব্রেরিতে বই পড়া, ক্যান্টিনে চা খাওয়া, কলেজের ফাঁকা ছাদে বসে আকাশ দেখা, সবকিছুতেই যেন এক অদ্ভুত মিষ্টি অনুভূতি। কিন্তু মেঘলা ভয় পেত। ভালোবাসা শব্দটা তার জন্য ছিল খুব বড়। ছোটবেলা থেকে শিখে এসেছিল পড়াশোনা আগে, সবকিছু পরে। তাই রুদ্রর প্রতি টান অনুভব করলেও মুখে কিছু বলতো না। রুদ্র বুঝত। সে সবসময় মেঘলাকে সময় দিত, চাপ দিত না। শুধু মাঝে মাঝে চোখে চোখ রাখত, যেন বলতো, আমি আছি, তাড়াহুড়ো নেই। একদিন কলেজের বার্ষিক উৎসব। চারদিকে সাজসাজ রব। রঙিন আলোর নিচে মিউজিকের শব্দে রুদ্র মেঘলার দিকে হাত বাড়িয়ে দিল। একটু নাচবে? মেঘলা কাপা কাপা হাতে রুদ্রর হাত ধরল। নরম স্পর্শে মনে হলো এ যেন প্রথম স্পর্শ, প্রথম ছোঁয়া। গানের তালে তালে ঘুরতে ঘুরতে মেঘলা অনুভব করল রুদ্রর কাঁধে মাথা রাখতে ইচ্ছে করছে। সে রাতে মেঘলা জানলা খুলে আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বসেছিল। মনে হচ্ছিল তার মনের ভেতর একটা বৃষ্টি নেমেছে, ভালোবাসার। পরের দিন কলেজে রুদ্র মেঘলার সামনে একটা ছোট্ট চিরকুট রেখে গেল। ভালোবাসার প্রথম পাতা তোমার জন্য। যদি কখনো পড়তে ইচ্ছে করে বলবে। মেঘলা চিরকুটটা খুলে পড়ল। ছোট্ট করে লেখা ছিল, আমি তোমাকে ভালোবাসি মেঘলা। চোখ ভরে জল এলো তার। বুকের গভীরে হালকা কম্পন। সে কি তৈরি এই ভালোবাসার জন্য? না জানি কত প্রশ্ন, কত দ্বিধা। তবুও মনে মনে একটা আশ্চর্য শান্তি। দুই চিরকুট হাতে নিয়ে মেঘলা অনেকক্ষণ বসেছিল। ছোট্ট কাগজের টুকরোটায় লেখা কয়েকটি শব্দ যেন হৃদয়ে কাঁপন তুলেছিল। আমি তোমাকে ভালোবাসি মেঘলা। ভালোবাসা, এই শব্দটা যেন নতুন করে শিখছিল সে। মন একদিকে টানছিল, অন্যদিকে দ্বিধা। পড়াশোনা, ক্যারিয়ার, ভবিষ্যৎ, এইসব ভাবনা যেন বাধার দেয়াল তুলে দাঁড়িয়েছিল। কিন্তু রুদ্র সরল ভালোবাসা, মিষ্টি বন্ধুত্বের টান, তার হাসির উষ্ণতা মেঘলার সমস্ত যুক্তি যেন ধীরে ধীরে ভেঙে দিচ্ছিল। পরের দিন কলেজে দেখা হতেই রুদ্র এগিয়ে এসে জিজ্ঞেস করল, পড়েছ? গলা মাথা নিচু করে হাসল, কিছু বলল না। রুদ্র মুচমেকি হেসে বলল, আমি অপেক্ষা করব, যতদিন লাগে। সেই কথা শুনে মেঘলার বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। রুদ্রর অপেক্ষার প্রতিশ্রুতি তাকে অভিভূত করল। এরপরও প্রতিদিন দেখা হতো, হাসাহাসি, পড়াশোনা, আড্ডা চলত। রুদ্র কখনো তাড়া দিত না, কখনো প্রশ্ন করত না। মেঘলা যেন আরও গভীরে ডুবে যাচ্ছিল তার স্নিগ্ধতায়। একদিন কলেজ শেষে রুদ্র মেঘলাকে বলল, চলো তোমায় একটা জায়গা দেখাই। মেঘলা কিছু না বলেই হাঁটা দিল তার সাথে। শহরের একটু বাইরে ছোট্ট একটা পার্ক, যেখানে কম মানুষ আসে। ছায়াঘেরা গাছ, নরম বাতাস আর একটু প্রশান্তি। দুজনে একটা বেঞ্চে বসল। চারপাশে শুধু পাখির ডাক আর পাতার মৃদু ঝিরঝির শব্দ।
রুদ্র মেঘলার দিকে তাকিয়ে বলল, ভালোবাস মানে জোর করে কিছু পাওয়া নয়, ভালোবাসা মানে অপেক্ষা করা। আমি তোমার জন্য অপেক্ষা করব মেঘলা, যতদিন লাগে। মেঘলা চুপ করেছিল, চোখ দুটো জলে ভরে আসছিল। সে হাত বাড়িয়ে রুদ্রর হাত ছুঁয়ে দিল প্রথমবার ইচ্ছায়। নিজের ভেতর থেকে সাহস করে বলল, আমিও তোমায় ভালোবাসি। শব্দগুলো খুব আস্তে বেরিয়ে এলো, কিন্তু রুদ্র শুনতে পেল। মুখভরা এক হাসি নিয়ে সে মেঘলার হাত শক্ত করে ধরল। পৃথিবী যেন থেমে গেল এক মুহূর্তের জন্য। হাওয়া থেমে গেল, পাখির ডাক মিশে গেল শূন্যতায়। ছিল শুধু দুটো হৃদয়ের টুকটাক শব্দ, ভালোবাসার প্রথম সুর। সেদিন থেকে যেন সবকিছু আরো সুন্দর হয়ে উঠল। কলেজের করিডোরে হাঁটা, লাইব্রেরির চুপচাপ কোনায় বই পড়া, ক্যান্টিনের এক কাপ চা ভাগ করে খাওয়া, প্রতিটা মুহূর্ত যেন রঙিন হয়ে উঠছিল। একদিন সন্ধ্যায় রুদ্র মেঘলাকে নিয়ে গেল শহরের সবচেয়ে উঁচু টিলায়। সেখান থেকে পুরো শহরের আলো দেখা যায়। আকাশের তারা ভরা, ঠান্ডা বাতাস। রুদ্র বলল, ভেবেছিলাম এখানেই তোমাকে প্রথম বলবো আমার মনের কথা, কিন্তু তুমি আগেই পড়ে ফেলেছিলে আমার চিরকুট। মেঘলা মিষ্টি করে হাসল, ভালো হয়েছে, নয়তো আমি হয়তো এত সহজে বলতে পারতাম না। রুদ্র একটু থেমে মেঘলার চোখের দিকে তাকিয়ে বলল, চলো একটা স্বপ্ন বুনি দুজনে মিলে। ছোট্ট একটা বাড়ি, সামনে একটা ফুলের বাগান। তুমি সকালবেলা বাগানে জল দেবে, আমি চুপচাপ তোমাকে দেখব। মেঘলা লাজুক হেসে বলল, আর তুমি সারাদিন বাগান দেখে সময় নষ্ট করবে? রুদ্র হেসে বলল, ভালোবাসা নষ্ট করা যায় নাকি পাগলি? মেঘলা মনে মনে ভাবল, এ ভালোবাসা যেন চিরকাল থাকে, কখনো ফুরিয়ে না যায়। কিন্তু জীবনের গল্প শুধু মধুর হয় না, বাধা আসে, সময় এসে দাঁড়ায় সামনে। মেঘলার বাবা মা তাকে বিয়ের কথা তুললেন। তারা চাইছিলেন মেঘলা পড়াশোনা শেষ করে চাকরি করুক, তারপর পরিবারের পছন্দের পাত্রের সাথে বিয়ে করুক। মেঘলার দ্বিধায় পড়ে গেল। রুদ্রর কথা বলবে, সাহস পাচ্ছিল না। রুদ্র বুঝে গিয়েছিল কিছু একটা হয়েছে। একদিন মেঘলাকে ডেকে নিয়ে গিয়ে বলল, মেঘলা, কিছু চাপ নেয়ার দরকার নেই। তোমার পরিবার তোমাকে ভালোবাসে, ওরাও তোমার ভালো চায়। যদি কখনো মনে করো তুমি আমাকে নিয়ে লড়তে পারবে না, তবুও আমি তোমায় দোষ দেব না। তোমার সুখের জন্য আমি দূর থেকেও তোমায় ভালোবাসব। মেঘলা ফুপিয়ে কাঁদতে লাগল। বুকের সব বাঁধ ভেঙে এলো। আমি লড়ব রুদ্র, তোমার জন্য, আমাদের জন্য। সেই রাতে মেঘলা প্রথমবার বাড়িতে সমস্ত সত্যি বলল। বাবা মা প্রথমে রেগে গেলেন, কষ্ট পেলেন। কিন্তু সময়ের সাথে সাথে তার চোখের জল, তার আবেগ সবকিছু দেখে নরম হয়ে গেলেন। শেষমেশ মেঘলার বাবা বললেন, যে মেয়ের চোখে এত ভালোবাসা, তাকে আটকানোর সাহস আমাদের নেই। মেঘলা ছুটে গেল ফোনের কাছে। রুদ্রকে কল করে কাঁদতে কাঁদতে বলল, সব ঠিক হয়ে গেছে রুদ্র। ওপাশে রুদ্রর কণ্ঠস্বরে হাসি, বলেছিলাম তো অপেক্ষা করব, তুমি আসবে ঠিক। রুদ্র আর মেঘলার ভালোবাসার গল্প সেই দিন নতুন অধ্যায়ে পা রাখল। মিষ্টি, সত্যিকারের ভালোবাসার টুকরো টুকরো মুহূর্ত মিলেমিশে এক অপূর্ব জীবনগাথা হয়ে উঠল, যেখানে ছিল না অহংকার, ছিল না দাবি, ছিল শুধু ভালোবাসা। চুপচাপ, নির্ভেজাল, অবিরাম ভালোবাসা। বন্ধুরা, আরও মজার মজার নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।